আজকে একটু বেরোতে হয়েছে। গতকাল ছিল ভীষণ অন্যরকম একটা মানে খুব স্নোফল ডে ছিল, ফুল ডে প্রায় স্নোফল হয়েছে এবং ঝড়ও হয়েছে, একটা স্টর্মের মতো হয়েছে। আজকে চারদিক একটুখানি জল জল এবং বরফ হয়ে গেছে। এর মধ্যেই আমার একটু বেরোতে হয়েছে, আমাদের একটু কাজে। আমরা এসেছি একটু কক্সওয়েল বলে একটা জায়গা, তাই না? এখান থেকে আমরা একটু যাচ্ছি, দেখাচ্ছি একটুখানি, একসাথে যাচ্ছি। চারদিকে বরফের পর লোকজন, মানে আজকে ওয়েদারটা ভালো ফানি হয়েছে এবং ঠান্ডাও তেমনি। জানি না, ওয়েদারটা আনপ্রেডিক্টেবল ভীষণ, কিছুই বলা যায় না এখানে কখন কীরকম ওয়েদার চলে। তো এরকম হচ্ছে, আমি দেখাচ্ছি। আমরা রাস্তা ক্রস করে, এখানে একটু বরফটা কম, ফুটপাথ ধরে একটু এগিয়ে যাচ্ছি। সুন্দর ওয়েদার, অথচ কালকে কত মেঘলা ওয়েদার ছিল। বেশ সূর্যের দেখাও পেয়েছি আর কি, সূর্যদেব উঠেছেন। আচ্ছা, এখানে বরফটা গলেছে, বিশেষ করে আমাদের বাড়ির সামনের দিকে কিন্তু মানে সাংঘাতিক বরফ, গাড়ি টাড়ি একদম মানে বরফে ঢাকা হয়ে গেছে। এখন আমরা একটুখানি এসছি, টুকটাক কিছু খাওয়া দাওয়া করবো, করে একেবারে বাড়ি চলে যাব। এটা সানসেট গ্রিল। ও, সানসেট গ্রিল, এখানে ব্রাঞ্চ, আই মিন ব্রেকফাস্ট অ্যান্ড লাঞ্চ একসাথেই একটু করে নেবো ছোট করে। তো এখানে আমরা এখন ঢুকছি, চলো বাই। এবার আমরা আজকের ইংলিশ ব্রেকফাস্ট সেরে নিয়ে এখন সোজা আমরা বাড়ির পথে বাস ধরবো। রাস্তার ভিউ একটু দেখাচ্ছি এইরকমই, বিশেষ করে আকাশটা একদম পরিষ্কার। জানি না ওয়েদার কবে আবার চেঞ্জ হয়ে যায় টুক করে, কখন, কোনো গ্যারান্টি নেই। কক্সওয়েল অ্যাভিনিউ এটা, আর যাচ্ছি, গাড়ি চলছে তুলনামূলকভাবে, অনেক গাড়ি চলছে আজকে, স্যাটারডে আজকে, তাই হয়তো। এই যে বাড়ি, কি সুন্দর বাড়ি, সব বাড়ির সামনে যাদের অবস্থা দেখতে সুন্দর লাগে, তো নিজেদের পরিষ্কার করতে হয়। আমরা অ্যাপার্টমেন্টে আছি বলে অনেক বেঁচে গেছি ব্যাপারটা, যে আমাদের নিজেদের বাড়ির মানে সামনে বরফটা পরিষ্কার করতে হয় না। যাদের এরকম নিজেদের বাড়ি, দেখতে সুন্দর লাগে, এত সুন্দর বরফ রয়েছে, কিন্তু এই কি অবস্থা, সিঁড়ির মধ্যে বরফ জমে গেছে। এটা অফিস? ও বাবা, এখানে একটা অ্যাস্থমা অ্যালার্জি সেন্টার, হ্যাঁ ওইটা, এটা একটা অফিস। বাবা, বাড়ির মতো দেখতে। যাই হোক, এখানেও তো অফিসে সবাই আসে। কি অবস্থা, এখান থেকে যদি এই বাড়িতে উঠতে হয়, কি পুরো মোটা বরফ। ও, এদিকে, এদিকটা যেটা আসলাম, এদিকে সোজা ড্যানফোর্থ এভিনিউ চলে গেছে, আর এখান থেকে এই কক্সওয়েল এভিনিউ এটা। আর হ্যাঁ, এখানে খুব স্লিপারি আছে, হ্যাঁ, বরফ গলে গলে আবার জলও হয়েছে, স্লিপারিও হয়ে গেছে। এখানটা আবার ছায়া ছায়া, এদিকটা আবার রোদ আসছে। ও হ্যাঁ, পা চালিয়ে চালিয়ে যেতে হবে, বাসটা যেতে হবে। টিটিসি বাস, টরন্টো ট্রানজিট কমিশন। এই হচ্ছে কক্সওয়েল স্টেশন। প্রেস্ট্রো রয়েছে আমার কাছেই, এই হচ্ছে প্রেস্ট্রো কার্ড। স্টেশনে ঢুকে গেলাম। ও আচ্ছা, লাকিলি করে গেলাম, ছিলাম দূরে দূরে বাস ধরতে। এটাই আমাদের 70+। ও 70 টু কক্সওয়েল টু এগলিংটন, ফ্রি ট্রান্সফার। ওকে, বাহ, এই হচ্ছে স্টেশন। 78? হ্যাঁ 70, হ্যাঁ 78? সেটা তো খেয়াল করলাম না, দেখে আসি একবার। আমি বসছি, তুমি আমার দেখে নাও। 78 ডাইরেক্ট আমাদের বসছি, আমি সামনে এখানটা বসি। হ্যাঁ 78 বাস, একদম আমাদের বাড়ির সামনে। আমাদের পুরো এই বাসটা একদম আমাদের ব্যালকানি থেকে, উইন্ডো থেকে আমরা দেখতে পারি ঘরের একদম, মানে লোকেশনটা এত ভালো বলে এই বাসটা, পার্টিকুলার এই বাসটাই একদম ডাইরেক্টলি আমাদের বাড়ির সামনে যায়। খুব সুবিধা, হাঁটতেও হয় না।
বাসে এই হচ্ছে বাসের জানলা দিয়ে ভিউ। বাস এখন দাঁড়িয়ে আছে। চলো বাড়ি গিয়ে একটু রেস্ট হবে। বাসে একদম বেশি লোকজন নেই, আর বাসে এরকম পুরো ভিজে গেছে বাসের মেঝেগুলো, তো বরফ বাইরে চারদিকে। বাই বাই। Next stop, Springdale Boulevard. আমরা কোথায় এখন নামবো? আমাদের স্টপেজটা কি বাড়ির? এডিংটন না, হ্যাঁ ক্রেকটন ড্রাইভ, হ্যাঁ রেনক স্ট্রিট, হ্যাঁ রেনক স্ট্রিট। ওকে, Next stop, Salmon Avenue, Michael Garron Hospital. মাইকেল গারেন হসপিটাল, হ্যাঁ সেই এটা খুব বিখ্যাত হসপিটাল। না না, হুম হুম, সামান অ্যাভিনিউর উপর মাইকেল গারেন হসপিটাল, এখানে খুব ফেমাস হসপিটাল একটা। গাড়ি চলছে, গাড়ি চলছে। বাসের ভেতরটা Next stop, Mortimer Avenue, Michael Garron Hospital. বাস থেকে নামলাম, এটা হচ্ছে আমাদের বাস স্ট্যান্ড 70, এই যে এখানে নামলাম জাস্ট, আর এই হচ্ছে আমাদের বাড়ি। ওই যে এটারই এন্ট্রান্সটা ঢুকতে হবে 19 to 23, এই যে একটা মানুষ নামছে, ওটা হচ্ছে এন্ট্রান্স। আর এইদিকে উল্টো ফুটোই হচ্ছে বাস স্ট্যান্ড, একদম নামলাম। ও তুমি কি এটা দিয়ে যাবে, যেতে পারবে? হ্যাঁ মানুষজন গেছে, কিন্তু অনেকটা ডিপ বাবা, ও যাচ্ছে কতটা, বাবারে। আমি ভাবছিলাম ফ্রন্ট, ওই সাবধান দেখছো, আমি ফ্রন্ট দিয়েই যাচ্ছি, ও তো এই দিক দিয়ে যাচ্ছে। বাবারে যাক, আমার এই বরফের মধ্যে পা ডুবিয়ে এখন পুরো মোজা ভিজে যাবে। ভাল লাগছে তোমার? না রে যাই হোক, হ্যাঁ স্নো বুট অনেক সময় বুটের ভেতরেতেই হয়ে যায়। আচ্ছা ঠিক আছে যাই, নলে দেখো ওই দিক দিয়েও যাওয়া যেত। ঠিক আছে, অনেকটা হাঁটতে হবে সেক্ষেত্রে, এখানেও তো বরফ। জয় মা জয় মা। এই হচ্ছে বাবা রে, রে পা দিচ্ছি, দেখো পা কতটা করে ডুবে যাচ্ছে পা। ওরে বাবা, আর অনেকটা উঁচুও আছে। হ্যাঁ এই যে বাহ, মনে হচ্ছে পাহাড়ে সেই এক্সিমো। ওকে আমি উঠে যাচ্ছি, চলো। হ্যাঁ মানুষজন গেছেও। ও ওয়াও কি দারুণ। এটা হচ্ছে আমাদের বাড়ির অবস্থা, ওইদিকে বরফ সব পাড়া পাড়া দিয়ে কি করেছে। আচ্ছা এখানে মনে হয় সব খেলেছে বা বাচ্চারা খেলেছে, স্কুল ছুটি হয় না এই সময়টা,
আর এই যে তো খুবই ভালো। আহ, কি দারুণ। ওহ, এখানটা কি সুন্দর রোদ আছে। কি অবস্থা, আমি দেখাচ্ছি। আর এখানে যদি বরফ করি, তোকে বরফ দেখে লিখি। এই দেখো, এই বরফ ছুড়ো না, খেলা পেয়েছো নাকি তুমি? এই দেখো আমাদের গায়ে বরফ ছুটছে। এ, লোকজন কি ভাবছে, ই রাম। আচ্ছা, এই যে না না না, আমাকে না। না তো কি না, এ কষ্ট করে আসছি, কি অবস্থা, কি বরফ, কি মোটা মোটা পুরো পুরো বরফ। তাও ভালো এই রাস্তাটা এখানটা পরিষ্কার করেছি। বাবা, এ বরফ ছুটছে বসে বসে, কি অবস্থা। ওয়াও, লাভলি। নেমেছি, আমি পালাই। আর নাও, আরও টনটন করুক, গ্লাভস খুলে আমারই হাত আমি পকেটে ঢুকিয়ে নিয়েছি। এই হচ্ছে আমাদের এবার এন্ট্রান্স। এইটা দিয়ে আসলাম, ওইদিকে বাস স্টপটা ছিল, জাস্ট এতটুকু আসলাম, মাঠটা কভার করে ও ঢুকে গেছে অলরেডি ঠান্ডায়। আর আর এইটা হচ্ছে ফ্রন্ট গেট দিয়ে আমি এরকম ঘুরেও যাওয়া যায়, যেখানটা বরফটা কম আছে। কিন্তু আমরা এটা, এই যে ক্রিসমাসের সময় তো পুরো সাদা, এবার তো অতটা স্নোফল পাইনি। যখন প্রথম এসছিলাম সে সময় এই গাছগুলো একদম হোয়াইট, স্নোতে একদম কভার্ড ছিল, ভীষণ সুন্দর লাগে। এখানে গাছের তাও পাতা আছে, কিছু কিছু গাছে তো একদম ন্যাড়া গাছ। এই জায়গাটা কি বিউটিফুল লাগে না, কি দারুণ। ও ওয়াও, হ্যাঁ বাড়ি যাওয়া। প্রায় চলে এসছি, এই তো এই তো এই তো এই। এখানে সাইকেল রয়েছে কয়েকটা, খুললাম, এবার ঢুকে গেলাম, বন্ধ, দ্যাট ইজ ক্লোজড। তুমি লকার চেক করছো? এটা হচ্ছে আমাদের একদম, এই জায়গাটা খুব সুন্দর লাগে আমার। ফ্রন্ট গেটটা, ব্যাক ডোরের থেকেও ফ্রন্ট ডোরটাও দারুণ লাগে, কি সুন্দর বাইরে থেকে ওয়েদারটা লাগে, ঝা ঝকঝকে। লকার চেক করছে, অনেক সময় নোটিফিকেশান আসে, লেটার আসে, নোটিফিকেশন আছে স্মার্টফোন। আরে যাই হোক, কোনো কিছু মানে খবর, লেটার বক্স। হ্যাঁ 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 হ্যাঁ, লেটার বক্স। আই মিন কোনো নতুন লেটার বা নতুন কোনো খবরও তো আসে না। এই যেমন এখানে লেটার রয়েছে অন্য কারুর। চলো, হয়ে গেছি, বাই বাই। এবার উপরে উঠে সোজা আমাদের অ্যাপার্টমেন্টে ঢুকে যাবো, দেন রেস্ট।